আসসালামু আলাইকুম। আমার চ্যানেল ক্রোশেট গ্রেসে আপনাদেরকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আজকে আমি এই অ্যাডাপ্টারটি বানানো দেখাবো। সুন্দর এই মাস্ক অ্যাডাপ্টারটি অনেক সহজ একটি প্যাটার্নে আমি করেছি। আশা করি আমার এই মাস্ক অ্যাডাপ্টারটি আপনাদের আজকে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমার ভিডিও আজকে প্রথম দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই মাস্ক অ্যাডাপ্টারটি আমি আজকে প্রায় 5.5 ইঞ্চি করেছি এবং সেন্টিমিটারে প্রায় 15। দেখুন খুব সুন্দর এবং সহজ প্যাটার্নের একটি মাস্ক অ্যাডাপ্টার। এই মাস্ক অ্যাডাপ্টারটি বানাতে আমার লাগবে 9 তার। আমি 9 তার সুতা নিয়েছি এবং কাটা নিয়েছি 2.0 mm এবং একটি কাঁচি লাগবে, দুটি বোতাম লাগবে এবং একটি ইঞ্চি টেপ। তাহলে চলুন এই মাস্ক অ্যাডাপ্টার বা মাস্ক এয়ার প্রোটেক্টর এটি আমরা আজকে বানিয়ে ফেলি। মাস্ক অ্যাডাপ্টারটি বানানোর জন্য আমি এখানে প্রথমে একটি স্লিপ নট করে নিব। করার পর এখানে আমি 8টি চেইন করে নিব। 2 3 4 5 6 7 8। 8টি চেইন করে নিয়ে এখানে আমি প্রথম চেইনে একটি স্লিপ স্টিচ করে নিব। স্লিপ স্টিচ করার পর একটি চেইন নিব এবং এই রিংটির ভিতর আমি 12টি সিঙ্গেল ক্রোশেট করব। 2 9 10 11 12। 12টি সিঙ্গেল ক্রোশেট করার পর প্রথম সিঙ্গেল ক্রোশেটে আমি একটি স্লিপ স্টিচ করব। স্লিপ স্টিচ করে নিলাম এবং এই সুতোটিকে আমি এখন কেটে দেব, কারণ এই সুতোটি ধরেই আমি কাজ করেছি। এই সিঙ্গেল ক্রোশেটের মাঝে এই সুতোটি ছিল। তিনটি চেইন করে নিব। তিনটি চেইন করার পর আমি এখানে ডাবল ক্রোশেট করব। দেখুন আমি ডাবল ক্রোশেট এই রিংয়ের ভিতরে করব, সিঙ্গেল ক্রোশেটের উপরে নয়। মানে এই যে সিঙ্গেল ক্রোশেটের যে মাথা, এখানে কিন্তু আমি ডাবল ক্রোশেট করছি না। আমি যে রিংয়ের ভিতরে সিঙ্গেল ক্রোশেট করেছি সেই রিংয়ের ভিতরেই ডাবল ক্রোশেট করব। এখানে আমি 7টি ডাবল ক্রোশেট করব। একটি নিয়ে নিয়েছি, 2 3 4 5 6 7। 7টি ডাবল ক্রোশেট নিলাম এবং প্রথমে যে 3টি চেন নিয়েছি এই 3টি চেন একটি ডাবল ক্রোশেট, টোটাল 8টি ডাবল ক্রোশেট। 3টি চেন নিব। 3টি চেন নেওয়ার পর আবারও আমি এখানে 8টি ডাবল ক্রোশেট করব। আটটি ডাবল ক্রোশেট নিয়ে নিয়েছি এবং 3টি চেইন করব। 3টি চেইন করে এই যে 1 2 3 3 নাম্বার চেইন, এখানে আমরা একটি স্লিপ স্টিচ করে নিব। স্লিপ স্টিচ করার পর এখানে আমি 3টি চেইন নিয়ে নিব। 3টি চেইন নিয়ে এটাকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এই গ্যাপে আমি 5টি ডাবল ক্রোশেট করব। পাঁচটি ডাবল ক্রোশেট এবং এই 3টি চেইন সমান একটি ডাবল ক্রোশেট, টোটাল 6টি ডাবল ক্রোশেট। মাঝে আমি 3টি চেনের গ্যাপ নিলাম
এবং আবারও ওই সেম গ্যাপেই আমি 6টি ডাবল ক্রোশেট করব। তাহলে 6টি করে ডাবল ক্রোশেট আমি করে নিলাম এবং একটি চেন নিব, নিয়ে এটিকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এই প্রথম ডাবল ক্রোশেটটি বাদ দিয়ে দ্বিতীয় ডাবল ক্রোশেট থেকে প্রত্যেকটি ডাবল ক্রোশেটে আমি একটি একটি করে স্লিপ স্টিচ করব। 2টি, 3টি, 4টি এবং 5 নম্বর ডাবল ক্রোশেটে একটি করে এই চেনের গ্যাপে যাওয়ার জন্য আমি আরেকটি স্লিপ স্টিচ করে নিব। চেনের গ্যাপে চলে আসলাম স্লিপ স্টিচ করে নিয়ে। এখন আমি আবারও 3টি চেন নিয়ে নিব। 3টি চেন নিয়ে এখানে আমি আরও 4টি ডাবল ক্রোশেট করব। 4টি ডাবল ক্রোশেট করে নিলাম। টোটাল 5টি ডাবল ক্রোশেট, 3টি চেন সহ। আবারও 3টি চেনের গ্যাপ নিলাম এবং এখানে 5টি ডাবল ক্রোশেট করে নিব। পাঁচটি ডাবল ক্রোশেট করে একটি চেইন করলাম এবং ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর আবারও এই সেমভাবেই আগের নিয়মেই প্রথম ডাবল ক্রোশেটটি বাদ দিয়ে দ্বিতীয় ডাবল ক্রোশেট থেকে প্রত্যেকটি ডাবল ক্রোশেটে স্লিপ স্টিচ করে নেব। এই গ্যাপে স্লিপ স্টিচ করে গ্যাপে চলে আসব। আবার 3টি চেন নেব, নিয়ে এখানে 3টি ডাবল ক্রোশেট করব। 3টি ডাবল ক্রোশেট করে এখানে আমি 2টি চেনের গ্যাপ নিব। এখানে আবারও 4টি ডাবল ক্রোশেট করে নিলাম। আবারও একটি চেইন করে নিব এবং ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে সেম প্রসেসেই আবার স্লিপ স্টিচ করে নিব আগের মতোই প্রত্যেকটি ডাবল ক্রোশেটে। গ্যাপে চলে আসলাম। এখানে আবারও 3টি চেইন করে নেব। চেইন করে নিয়ে 2টি ডাবল ক্রোশেট করে নেব। 2টি ডাবল ক্রোশেট করে আবারও 2টি চেনের গ্যাপ নেব এবং 3টি ডাবল ক্রোশেট করব। একটি চেইন ঘুরিয়ে নিলাম, তারপর স্লিপ স্টিচ। তারপর এখানে আমি 3টি চেইন নিব এবং এখানে ডাবল ক্রোশেট করে নিব। ডাবল ক্রোশেট করার পর এখানে আমি 8টি চেন নিয়ে নিব। 8টি চেন নিয়ে নিয়েছি এবং এই যে চেনের গোড়ায় এখানে আমি একটি স্লিপ স্টিচ করে নিব। স্লিপ স্টিচ করার পর আমি এখানে আবারও 2টি ডাবল ক্রোশেট করে নিব। দুইটি ডাবল ক্রোশেট করলাম। একটি চেন নিয়ে এখানে আমি এই সুতোটিকে একটু বড় করে রাখবো, কারণ এখানে আমাকে বোতামটি লাগাতে হবে। এই দিকটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই সেম কাজটি এই দিকে করব। সুতোটিকে আগে জয়েন করে নিব।
আপনারা একটা গিট দিয়েও এখানে জয়েন করে নিতে পারেন। 1 2 3 তিনটি চেন উঠিয়ে নিলাম এবং এখানে আমি 5টি ডাবল ক্রোশেট করে নিব। তিনটি চেনের গ্যাপ নিব এবং এখানে 6টি ডাবল ক্রোশেট করে নিব। এবং একটি চেন নিয়ে এটাকে ঘুরিয়ে নেব। তো এখন আমি যে এই দিকের যে কাজটি করেছি একদম সেম কাজটি আমি এই দিকে করব। এই অ্যাডাপ্টারটি বানানো আমার শেষ হয়ে গেছে। আমি এই কাজটি এই দিকে করে নিয়েছি আর সুতো রেখেছি বোতাম লাগানোর জন্য। আমি এই দুইটি বোতাম এখানে দুই সাইডে লাগিয়ে নেব। দেখুন আমি এই অ্যাডাপ্টারটির দুই দিকে দুইটি বোতাম লাগিয়ে নিয়েছি। খুব সুন্দর এবং খুব সহজ একটি অ্যাডাপ্টার বানিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।